नमस्कार बंधुरा स्मार्ट एंड फास्ट इनफरमेशन यूट्यूब चैनल पक्ष থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা পাবলিক সার্ভিস কমিশনের সবথেকে গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট তোমাদের জন্য যে পাবলিক সার্ভিস কমিশন তার অফিশিয়াল ওয়েবসাইটে ক্লার্কশিপের রিগার্ডিংয়ে একটি অফিশিয়ালি আপডেট প্রকাশ করেছে, যেটা সকলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, যেখানে তোমরা দেখাবো যে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের কী কী ডকুমেন্টসগুলি প্রয়োজন এবং কোন ডকুমেন্টসগুলি না থাকলে তোমাদের এই ডিভিতে যে ডকুমেন্টস আপলোডের ব্যাপারটা সেখানে কিন্তু তোমরা রিজেক্ট হয়ে যেতে পারো। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সমস্ত পিএসসি চাকরি প্রার্থীদের জন্য। তো চলো বন্ধুরা চটপট দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে ভিউ অল বলে একটি অপশন। এই ভিউ অলে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু প্রথম অপশানে কিন্তু দেওয়া রয়েছে তোমাদের যে ইম্পর্টেন্ট নোটিস রিগার্ডিং ক্লার্কশিপ এক্সামিনেশন 2019 অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 05/2019 টাইপিং টেস্ট। তো এই গেট ডিটেলসে তোমাদের যে পিডিএফ অপশানটা রয়েছে সেখানে ক্লিক করলে তোমাদের সামনে সেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। আমি পিডিএফটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি কি বলা হচ্ছে এই অফিসিয়াল নোটিশটিতে। তো তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল যে পিডিএফটি আমি ডাউনলোড করেছি সেটা হচ্ছে অ্যানেক্সের বি, যেখানে তোমাদের বলা হচ্ছে যে wbpsc.examonline.co.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের 22/12/2021 থেকে 5/1/2022 তারিখের মধ্যে ডকুমেন্টসটি তোমাদের অনলাইনের মাধ্যমে আপলোড করতে হবে। তো এটা ছিল তোমাদের প্রথম আপডেট, যেখানে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি কিন্তু বলে দেওয়া রয়েছে। রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা কালার্ড ফটোকপি এবং তোমাদের ফটো আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিন মার্কশিট, যেটা কিন্তু স্পষ্ট করে এখানে স্পষ্ট বলে অ্যানেক্সে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। যেখানে তোমাদের নাম, কালার একটা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদের দিতে হবে। ডান দিকে দেখতে পাচ্ছ অ্যাটেস্টেড বাই, এটা গেজেটেড অফিসারদের দ্বারা কিন্তু সিগনেচারটা করাতে হবে, অর্থাৎ অ্যাটেস্টেড করাতে হবে। তারপরে তোমাদের রোল নম্বর, 4 নম্বর অপশান রয়েছে এনরোলমেন্ট নম্বর, তারপরে ডেট অফ বার্থ, ডকুমেন্ট প্রডিউসড হিসাবে তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা দিতে হবে, আইডি প্রুফ হিসাবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা দিলেই হবে। তারপরে তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড অর্থাৎ বোর্ড সার্টিফিকেট সেটা তোমাদের দিতে হবে। তারপরে তোমাদের 7 নম্বর অপশানে রয়েছে দেখো সার্টিফিকেট বলে। তারপরে 8 নম্বরে দেখো SC ST OBC সার্টিফিকেট, ইস্যুইং অথরিটি এবং ডেট, অর্থাৎ কোন তারিখে তোমাদের ইস্যু হয়েছিল সেই ইস্যু ডেটটা তোমাদের দিতে হবে। তারপরে তোমাদের PWD সার্টিফিকেট থাকলে সেটা দিতে হবে, তোমরা যারা ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে। তারপরে তোমাদের ডিক্লারেশন বাই ক্যান্ডিডেট, এখানে সিগনেচার অফ দ্য ক্যান্ডিডেট এবং ডেট, সিগনেচার যে প্রার্থী তার সই এবং ডেট দিতে হবে, এবং সার্টিফিকেট বাই গ্রুপ এ গভর্নমেন্ট অফিসার, অর্থাৎ যেনারা গেজেটেড অফিসার তাদের দিয়ে এই ফর্মটা কিন্তু ফিল আপ করাতে হবে, যেখানে তাদের মোবাইল নম্বর এবং তাদের যে সিগনেচার এবং স্ট্যাম্প সব কিছু কিন্তু দিয়ে তোমাদের আপলোড করতে হবে অনলাইনে।